আসসালামু আলাইকুম অল মাই ফ্রেন্ডস। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা এসেছি অনেক দূর থেকে, চাঁপাশ্রী থেকে চলে এসেছি লীলামপুর বাস স্টেশনের পাশে একটি টাওয়ার আমাদের রিপেয়ারিং করার জন্য বলেছিল। তো ওখানে এসে প্রবেশ করেছি, আর জায়গাটি দেখলাম। এখানে এসে অনেক ভালো জায়গা, সুন্দর জায়গা। টাওয়ারটি যে রয়েছে 4 লেগের, আমরা যেগুলো টাওয়ার করছি ওইগুলো হচ্ছে আলাদা, আর এই যে টাওয়ারটি আমরা রিপেয়ারিং করার জন্য এসেছি, এই টাওয়ারটি হচ্ছে আলাদা। এখানে এসে দেখি টাওয়ারটির পাশে অনেক জঙ্গল, অনেক কিছু, মানে পুরাতন হয়ে গেছে। তো টাওয়ারটি রিপেয়ারিং করার জন্য এখন আমাদেরকে টাওয়ারটি খুলে পিস পিস করে ফেলতে হবে, আর তাহলে আমরা এখান থেকে যেতে পাবো। জায়গাটি অনেক সুন্দর জায়গা, দেখতে খুব ভালো। তো আজকের ব্লগটি আমি একটু ভালো করে বানাবো, আপনারা দেখবেন আর দেখার চেষ্টা করবেন টাওয়ারটি কীরকম আমি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আপনারা দেখতে থাকুন, আমি দেখাই আপনাদেরকে ভালো করে কেমন হবে। কেন অনেক দিন ধরে অনেক রকম ভিডিও আমি বানাই, তবে আজকে ভাবলাম যে এটি একটি ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের জন্য, তাই ওই জন্য আমি ফলো করলাম জিনিসটিকে আর এখানে আসলাম। তো আসার পর দেখি যে আমাদেরকে বলেছিল যে রিপেয়ারিং করার জন্য, ওই জন্য আসলাম। তো এখানে এসে দেখি, এই দেখেন অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, পিছনের ক্যামেরা করে আপনারা দেখবেন আর দেখতে থাকেন, আমি দেখাই। এই দেখতে পাচ্ছেন টাওয়ারটি, এইটি হচ্ছে টাওয়ারটি আমাদেরকে রিপেয়ারিং করার জন্য আসা হয়েছে। টাওয়ারটি, আর টাওয়ারটির পাশে একটি বিল্ডিংও রয়েছে। তো জাস্ট আমরা ভিতরে চলি, টাওয়ারটিতে কি কি রয়েছে, কোন কোম্পানির টাওয়ার, আমরা ভিতরে চলি। এই দেখতে পেয়েছেন টাওয়ারের ভিতরে কতগুলো জঙ্গল, অনেক ধরে জঙ্গল আর অনেক কিছু হয়ে গেছে। টাওয়ারটি পুরাতন হয়ে গেছে। তো এই যে আমরা এসেছি, আমাদের দলের লোক এসেছে, আমাদের আয়েশদা, আমরা 5-7 জন রয়েছি। তো এই দাদাটা অনেক ভালো, মাঝে মাঝে আবার রাগ করে, মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে কাঁদায়, সে ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমাদের মাসুদুদ্দা, এসে তো মন খারাপ, ভাবছি যে টাওয়ারের উপরে উঠবো। টাওয়ার দেখে মনে হচ্ছে যে পুরো জাম ধরে গেছে টাওয়ারে, লালসা ধরে খারাপ হয়ে আছে টাওয়ারটি। এই দেখেন টাওয়ারটি দেখতে কিরকম ভিতর থেকে মনে হচ্ছে। রিপেয়ারিং করানো আছে লাল করে। এবার যা হোক আমি দেখাই। এই যে দেখেন ক্যাবেলগুলো কিভাবে খারাপ হয়ে গেছে, এগুলো ক্যাবেল, এগুলো সব চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। এই যে দেখেন তালাগুলো যে লক রয়েছে, এগুলো সব জম ধরে গেছে, জম ধরে খারাপ হয়ে গেছে। আর এই যে আমি দেখাচ্ছি আপনার এক এক করে, এই যে সুইচগুলো, এই দেখেন। ও আয়েশদা, আয়েশদা, ও আয়েশদা, একটা জিনিস দেখবা তো, আসো। একটা জিনিস দেখবা তো, আসো আয়েশদা। এই দেখেন কি সুন্দর, কত রকমের সামান লাগানো রয়েছে, সম্পূর্ণ তাম্বা রয়েছে এখানে। দেখেন এইগুলো যত রয়েছে সব ইন টোটাল তাম্বা দিয়ে তৈরি, আর দেখতে কত। এই দেখেন এখানে কতগুলো তাম্বা, এখানে আয়েশদা, আয়েশদা এখানে দেখবেন তো একটু আসেন। ফোন দিয়ে দাও এখানে। এই দেখেন কি কানেকশন করা রয়েছে, এতগুলো একটি টাওয়ারে যে মাল থাকে জীবনে কেউ ভাবতে পারেনি। দেখেছেন কত কি সিস্টেম রয়েছে।
এই যে যা হোক, এটা দেখলাম, আরো সামান রয়েছে, সেগুলো দেখতে হবে। এই যে এখানে একটি বাক্সা রয়েছে, এই বাক্সাতে কি রয়েছে আবার দেখা যাক। এখানে অতটা কিছু নেই, আরো রয়েছে, আমি দেখাই আপনাদেরকে ভালো করে। এটা ঘরে আবার কিছু নেই, এটা ঘর ফাঁকা রয়েছে। এখানে অল্প ক্যাবেল রাখা রয়েছে, ক্যাবেলগুলো, এইগুলো ক্যাবেল খতম হয়ে গেছে তো, এই যে ওয়্যারগুলো রাখা আছে। এটি হচ্ছে বাউন্ডারি। আর এখানে একটি ঘর রয়েছে, এই ঘরটিতে আবার কি আছে দেখা যাক। এখানে একটা ঘর বাড়ি, এই যে এর ভিতরে কিছু নেই, ওই যে একটা বলব খালি লাগানো রয়েছে, এগুলো সিজ হয়ে গেছে আর কি, এগুলো ইন টোটাল সিজ রয়েছে, এখন কিছু এগুলো তো হবে না। আর এই যে এখানে দেখতে পেয়েছেন একটি ঘর, এর মধ্যে অনেক সামান রয়েছে, যা সেটি খোলা নেই, বন্ধ আছে, লক করা রয়েছে। এই যে ঘরের মতো যে দেখতে পাচ্ছেন এই বাক্সাটি, এর ভিতরে অনেক রকম সামান রয়েছে এটার ভিতরে, কিন্তু এটাও লক করা রয়েছে। আর এখান থেকে ইন টোটাল কানেকশান এই যে ঘরটি থেকে এখান দিয়ে এই টাওয়ারের উপরে নিয়ে যেত, এখান দিয়ে। তো থ্যাঙ্কস অল মাই ফ্রেন্ডস, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি এর থেকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। জায়গাটি অনেক সুন্দর লাগলো। এই যে আমার এটি দাদা আমার সাথে এসেছে, ওই যে বসে আছে। তো চলিয়ে আমার ফ্রেন্ডস, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।